চ্যানেল 20 দেশের স্বার্থে দশের পাশে, শুধু খবর নয় আরো বেশি কিছু। I don't think so. I have been in my desk to do graduation. It's a matter of any field, different people. The team is such a different team, can be tricky some teams stronger than others, but preparation might start out the reality of preparation, playing this department. My hope is yesterday selected would have spoken about it, but we gave both of them a good chance to be faster and quicker than type thing, and then we put both of them in different situations more at the start and middle and the end. We were happy with how something was under pressure, and he has been in the field for a long time, so that's a confident boy. My answer has always been very clear, but yeah, there were some challenges at times because of injuries and different issues. This time, selection was pretty good. We had a lot of good discussions leading up to, as well as after the meeting the first. One big one was the situation. Other than that, I'm very pleased with the outcome. Betting is one of the main concerns for the main weapon is not good in the other. Both say this way, some matches we managed to get good start, and some matches when we don't get good start, we managed to finish best strong. So everybody got comfortable to back in the middle, that was a positive. Yes, individually, some of the players would have loved to score, spend time in the middle, score hard. But in T20 cricket, anything can happen because it's a very different game to the other two moments. So, we would love our top four to score all the time, but in that case, scenario, it gives a lot of pressure out of the other players. But I'm confident that we have 5 matches leading up to the first game, that we will be able to get those areas of concern sorted. Can you tell us the role of how the fighter? How do you see him come back? He's been playing generally, but he come back quite strong. He's been lately, if you see that he's playing his best cricket. He's changed a lot the way he approached, and he's in good form. He's going to be back in the middle order, hopefully. Be the enforcer in the middle and as well as the finisher at the floor, which he has done remarkably well lately in all formats in the domestic as well. How is the mix in the situation? It's all about getting used to the condition of that country, because we have everyone is there playing in USA is very new for everyone. So getting information about the condition, getting used to the climate and the different time zone, things like that is more important for us in training and as well as matches.
in the games we all want to win, regardless of what games we play. Probably try a few combinations that we still think want to try, but then as I said, try, we have to give rest to those key players as well. So keep in mind that workload as well as keeping them fresh physically and mentally, but main focus is understanding the condition in the world. I understand as Andre now we have high aspirations because we've been playing good cricket out of generally out of ICC event. It's the same. We have high expectations as players and staff and as well as the fans of the country. The first step is to get through this difficult group stage. We are in a strong group. Then we get through that one, that's the main target first, and then we take it from there. Coach, can you give us some more light about Tufkin's situation, as I said, in Louis Thompson? And also, what's the comment carrying a player or a vice captain on availability from show? We all know that Tufkin is our leader of the back of our bowling. He's been performing well. The rules of the tournament is allow us to carry someone and then we can get a visitor. So what we're doing is giving him the best chance to be fit to play. And he's a very important member for us. So he's a leader, so that's why he's my captain as well. And we are giving this opportunity, and then we have his medical and recovery possibilities in America, so we have to use those resources and then give him a great chance of being fit for the first year. Yes, batting on and that's normally normal cricket. It's about where you bat and how fast you bat. Yeah, every tournament is opportunity for us to do better than what we have done before. Yes, the injury cricket is being challenging for us. That's true. We are in standing the rankings over there, so in higher, but then our preparation is, we are counting on our preparation to do better than what we have done before. Yeah. আমরা বেশ অনেক আগে থেকেই আমাদের টিম ডিরেক্টর এবং করছিলাম, শুধুমাত্র দীপাবলি সিরিজ থেকে যে শুরু হয়েছিল তা এর আগে থেকে আমাদের কনভারসেশন সবার মধ্যে একটা শো চলছিল আমরা যাবো। তো ইনপুট যদি বলেন, আমরা সবাই মিলে ডিসিশন নিয়েছি এবং প্রত্যেকটা মিটিং এ আমি ছিলাম, কোচ ছিলেন, পাশাপাশি আমাদের সবার সম্মিলিত ডিসিশন এটা। আর সাকিব এবং সাইফুদ্দিন এর বিষয়ে যেটা বলবো যে সাইফুদ্দিনের কথা যেটা মেনশন করবো যে সাকিব আমার মনে হয় যে এখন যে অবস্থায় আছে যে ওর বলের পেসটা সবাই দেখি এবং সাইফুদ্দিনের কাছে যেরকম আমরা আশা করছিলাম বা যেরকম এক্সপেক্ট করছিলাম ওই অনুযায়ী আমার মনে হয় যে একটু কম বেশি ছিল। টোটাল যদি আমি বলতে চাই, আমি পুরো ডিটেলে বলতে চাই না, আমার দুজন খুব ক্লোজ ছিল, তো আমাদের কাছে
সার্টিফিকেটের বিষয়টা থেকে থাকবে বলে একটু কনফিডেন্টটা বেশি মনে হবে। ওভারঅল প্যাকেজ যদি আমরা চিন্তা করি এবং ওখানকার কন্ডিশন সবকিছু মিলে আমাদের কাছে মনে হচ্ছে যে সার্টিফিকেশন হবে। লিগন আমাদের খুব ইম্পর্টেন্ট প্লেয়ার, আমরা সবাই জানি, যদিও রিসেন্টলি কয়েকটা সিরিজ হয়তো ভালো দেয়নি, এটা আমি বিশ্বাস করি এটা হতে পারে, প্রত্যেকটা ক্রিকেটারের হতে পারে। বাট লাস্ট মোমেন্টে আমরা যেই চাই যে একটা নতুন প্লেয়ার এসে টিমে হঠাৎ করে চলে আসবো, কারণ যে নতুন প্লেয়ারটা আসবে এরকম একটা বড় ইভেন্টে তার জন্য হয়তো ডিফিকাল্ট হবে। তো এই জন্য আমরা এক্সপিরিয়েন্সটাকে ওইখানে মূল্য দিয়েছি এবং আমি আশা করবো যে লিগন ভালো কিছু করবো। আমার মনে হয় যে আমি যে কথাটা বলেছিলাম তারপরে কিন্তু আমরা সবাই প্রত্যাশা করবে, এটা খুবই স্বাভাবিক এবং আমি নিজেও প্রত্যাশা করি, আমি বিভিন্ন প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যাশা করে যে আমি অনেক ভালো ক্রিকেট খেলবো। বাট আমার মনে হয় যদি আমরা সুন্দরভাবে খেলতে পারি তখন আমরা সুন্দরভাবে আলাদা আলাদা করে প্ল্যান করতে পারবো, কারণ টি টোয়েন্টিতে এটা আমি বিশ্বাস করি কোনো ছোট দল বড় দল নেই, পার্টিকুলার ক্রিকেটে যদি আমরা ভালো ক্রিকেট খেলতে পারি তাহলে অবশ্যই আর আমরা আশা করছি যে তাকে করে যাবে, যদি না থাকতে পারে তাহলে অবশ্যই আমাদের টিমের বেস্ট বল এবং মেন বল আমি বলবো, না থাকতে পারলে সেক্ষেত্রে আমাদের যে ব্যাকআপ অপশন আছে ওটা আমি আগাইতে পারবো। বাট অবশ্যই আমি যেটা আশা করি বা মেডিকেল ডিপার্টমেন্ট থেকে যত বুঝতে পেরেছি আমার মনে হচ্ছে প্রথম কাজ থেকে এই খেলবো। এটা ব্যাকআপ নিয়ে এখনটা আসলে চিন্তা না করে আমার মনে হয় যে সবাই যেন প্রস্তুত থাকে, মনে মধ্যে প্ল্যানটা করা হয়ে যাবে, যদি দেখেন যে হাসান মাহমুদ টিমের সাথে কিন্তু যাবে তো ও যেন আস্তে আস্তে রেখে অবশ্যই একটা তো থাকা ভালো। একজন বাংলাদেশের বিশ্বকাপ ইতিহাসে মনে হয় না যে কোনো লেগ স্পিনার গিয়েছে, এবারে হয়তো প্রথম আশা করি কতটুকু সমর্থন থাকবে তাকে ইউজ করার ব্যাপারে কোনো প্ল্যানিং হাসিল না গেছে হিসাবে। আর অনেক দিন ধরেই বলা হচ্ছিল একজন লেগ স্পিনার দরকার বিশ্বকাপ ইভেন্টে বাইরে, তো তাকে নিয়ে কিভাবে পরিকল্পনা করছেন? আর সিলেক্টর বলেছিল যে হিসাব যদি প্রত্যাশিত পারফরমেন্স করতে না পারে তাহলে হয়তো তাকে ইউজ করা হবে, এই ধরনের একটা মন্তব্য আগেই চলে এসেছে, সেটা কি তাকে পিছিয়ে দিতে পারি কিনা মেন্টালি, যে আমাকে আমার পেছনে আরেকজন আছে আর একটু যোগ করতে চাই, তার ব্যাটিংটা কিভাবে দেখছেন আপনি, অলরাউন্ডার মনে করেন কিনা বা সম্ভাবনা আছে কিনা এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাকে ওই প্লেসে প্লেস করা। আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো একটা লেগেছিল, এখন আমাদের টিম আছে যে রিসেন্টলি অলমোস্ট সকল ম্যাচে পারফর্ম করছে, ব্যাটিং পাশাপাশি বোলিং পাশাপাশি ব্যাটিং, আর সবচেয়ে বড় কথা হলো ওয়ান অফ দ্য ব্যাটার যেটা বলেছেন সিলেক্টর কিন্তু সবসময় যখন টিম করেন একটা ব্যাকআপ অপশন কিন্তু রাখে, কিন্তু ভালো না করে ও যদি খুব খারাপ যায় সেই ক্ষেত্রে হয়তো ব্যাকআপ চিন্তা করে এই কথাটা বলেছেন। বাট সবাই কেন বলে এখানে খেলার জন্য ব্যাটিং অবশ্যই আমরা সবাই দেখেছি যে ও কতটুকু অ্যাবিলিটি আছে, তো ওর ওই ন্যাচারাল গেমটা যদি ওখানে যে খেলতে পারে তাহলে অবশ্যই, কিন্তু ও যে জায়গায় ব্যাটিং করবে টিম হয়তো এক্সপ্রেস হবে। আপনি পাঁচটা ঠিক আছে করেছেন বিকল্প সত্যি চান করেছেন, আপনার স্ট্রাইকের 100 মিট বিকল্প হচ্ছে 83, তারপরও আপনারা লাঠি টুবি আপনি ব্যাটসম্যান এবং বোলার যদি একসাথে সবার সাথে সবার কম্পেয়ার করতে চান তাহলে খুবই ডিফিকাল্ট, যে জিনিসটা হচ্ছে খুবই ক্লোজ ছিল, আমরা লাস্ট মোমেন্টে
নিয়েছে এবং দুজনই খুব কাছাকাছি ছিল, দুজনই সমান পরিমাণ ম্যাচ খেলেছে, জিনিসটা এমন না যে 8 উইকেট নিয়েছে বা যে উইকেট নেয়নি, ওই চিন্তা করে আমরা সাকিব বা সাইফুদ্দিন একজনকে বাদ দেওয়ার সাথে নেওয়া হতো। কিন্তু ওভারঅল টিমের কি প্রয়োজন, টিমের জন্য থাকে না একটা বিশ্বাসের ব্যাপারটা, কার উপর একটু কনফিডেন্স বেশি ছিল, কার উপর একটু কম ছিল, জিনিসটা এরকম ছিল। এবং আমাদের কাছে সবার কাছে মনে হচ্ছে সাকিব টিমের জন্য বেটার কিছু ডেলিভারি করতে পারবে আমাদের টিম কম্বিনেশন অনুযায়ী। আর লিটন এবং আমার কথা যেটা বললেন যে এটা অনেকে মনে করতে পারে এক্সকিউজ হতে পারে, বাট এই সিরিজটা যে সিরিজটা আমরা খেলি আমার মনে হয় খুব ভালো উইকেট আমরা খেলতে পেরেছি কারণে, এবং দুই তিনটা ম্যাচ আমরা বৃষ্টির কারণে কিন্তু অন এন্ড অফ ব্যাটিং করা লাগছে। তো হ্যাঁ অবশ্যই আমরা রানে থাকলে টিমের জন্য অবশ্যই বাড়তি একটা সুবিধা এবং আমাদের উচিত রান করার প্রতিদিন। আমি যেটা একটু আগে অ্যান্সার দিলাম লিটনের ব্যাপারে যে লাস্ট মোমেন্টে আমরা চাইনি যে কোন নতুন একজন প্লেয়ার আসুক, অনেক দূরে এগিয়ে যাচ্ছে উনি যে রোলে ব্যাটিং করে, লাস্ট 5-6 নম্বরে ব্যাটিং করে থাকে, যে জিনিসটা দেখো যে ওনাদের যে এক্সপিরিয়েন্সটা আছে ওটা যদি প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ছড়াই দেন তাহলে আমাদের টিমে যে ছোট ছোট আরেকটা কাম হয়ে ব্যাপার আপনি কত রাখতে পারবেন, আর আরেকটা হচ্ছে আমার অবশ্যই আমার এবার আমি যে বলবো যে আমি আমাদের বোলিং ডিপার্টমেন্টে আগে কিন্তু অনেক ছেলে ভালো বোলিং করতাম, কারণ বিজ্ঞানীতে আমার মনে হয় যে বোলার যদি ভালো বল করে তাহলে ম্যাক্সিমাম ম্যাচই দেখা যায় যে যেটা সম্ভব হয়, কারণ টি টোয়েন্টিতে আমি মনে করি বোলাররা বেশি ম্যাচ জিতায়। তো এটা আমাদের এক্সপিরিয়েন্সের জায়গা এবং যে কন্ডিশনে খেলবো সেখানে, এখানে আমি বলতে চাই আমার প্রত্যেকটা 15টা প্লেয়ারের প্রতি আমার আত্মবিশ্বাস আছে, আলাদা ভাবে এই প্লেয়ারের উপরে একটু বেশি এই যে একটা আমার নাই, আমি চাই যে এই 15টা প্লেয়ার আছে সবাই না করতাম না, কখনোই করতাম না, কারণ আমি যেটা বললাম যেটা বুঝাতে চেয়েছি এই সিরিজটা শুরু হওয়ার আগে ইভেন তারও আগে শ্রীলঙ্কা থেকে আমরা আস্তে আস্তে ওয়ার্ল্ড কাপে আমাদের কি কম্বিনেশন হবে কি করবো এটা নিয়ে আমরা মোটামুটি ক্লিয়ার ছিলাম দুই একজন ছাড়া। তো আমরা এই জায়গায় দেখছি যে এখান থেকে আমরা ম্যাচ গুলো যত বেশি খেলে ভালো প্রিপেয়ার হয়ে যেতে পারে, এখানে কেউ সাকসেস হবে কেউ হবে না, বাট ওই জায়গায় আমরা কেউই কনফিউজ ছিলাম না যে আমরা হঠাৎ করে একজনকে চেঞ্জ করবো খারাপ খেলার পর। তো এই এই যে সিরিজ গুলো আমরা খেললাম পুরোটাই ছিল যে আমরা এখান থেকে কনফিডেন্স গ্রো করি করবো কিভাবে বা আমাদের কোন জায়গায় ল্যাকিং হচ্ছে জিনিসগুলো কিভাবে ঠিক করবো, তো এই জিনিসটা আমরা করার চেষ্টা করছি। ইন্ডিয়ার সঙ্গে ম্যাচটা হবে
না, এরকম কিছু মনে হয় না যে ওই ম্যাচের উপরে ম্যাচ জিতে গেলাম বা হেরে গেলাম ওটাতে ডিসিশন।